আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শিউলির শখের রান্নাঘরে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ডেলিভারি দেওয়া 1 পাউন্ড চকলেট কেকের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আগেই সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 2টা ডিমের সাদা অংশ নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই ডিমগুলোকে 1 ঘন্টা আগে বের করে রাখতে হবে। এখন এই ডিমের মধ্যে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে রেগুলার চিনিটা ব্যবহার করেছি। এরপর একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমটাকে বিট করে নিব। ডিম আর চিনিটাকে আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে ডিমটা পারফেক্টভাবে ফোম হয়ে যায়। বিট করতে করতে চিনিটা যখন গলে গিয়ে ডিমটা এইরকম সাদা হয়ে আসবে আর বিটারের সাহায্যে কিছু লিখলে লেখাটা যখন সাথে সাথে মুছে যাবে না, তখন বুঝতে পারবেন ডিমের ফোমটা একদম পারফেক্ট হয়েছে। ডিমের ফোমটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ডিমের কুসুম 2টা দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। আপনাদের কাছে চকলেট ইমালশন না থাকলে আপনারা এখানে চকলেট এসেন্সও ব্যবহার করতে পারেন। আজকের কেকে আমি কোনো তেল ব্যবহার করব না। এজন্য বিটারের সাহায্যে সবকিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। শুধুমাত্র 30 সেকেন্ডের জন্য বিট করে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এর চেয়ে বেশি কিন্তু বিট করা যাবে না। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি বিটারটা অফ করে দিচ্ছি। এখন এই ডিমের ফোমের মধ্যে আমি শুকনো উপকরণ মিশিয়ে নিব। এজন্য প্রথমে একটা ছাঁকনি নিয়ে নিলাম। এখন এই ছাঁকনির মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ ময়দা। আমি এখানে প্যাকেটের ময়দাটা ব্যবহার করেছি। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কোকো পাউডার। আমি এখানে মালয়েশিয়ান কোকো পাউডারটা ব্যবহার করেছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এরপর সব শুকনো উপকরণ খুব ভালোভাবে চেলে নিব। স্পঞ্জ কেক তৈরি করার সময় অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার চেলে নেওয়ার। আমার শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। কোনোভাবেই তাড়াহুড়া করে মিশানো যাবে না। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা ঠিক কীরকম হয়েছে। এখন এই কেকের ব্যাটার আমি মোল্ডে ঢেলে নিব। আমি এখানে 7 ইঞ্চি একটি রাউন্ড শেপের মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে আমি বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। আমি মোল্ডের মধ্যে কোনো প্রকার তেল ব্রাশ করে নেইনি। এখন সম্পূর্ণ কেকের ব্যাটার আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। কেকের ব্যাটার মোল্ডে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা কাঠির সাহায্যে খুব ভালোভাবে একটু ফ্লাপ করে নিচ্ছি। এতে করে ভেতরের এয়ার বাবলস নষ্ট হয়ে যাবে এবং উপরের সারফেসটাও সমান থাকবে। খুব ভালোভাবে ফ্লাপ করে নেওয়া হয়ে গেছে। এখন মোল্ডটাকে আমি কয়েকবার একটু ট্যাপ করে নিব। ট্যাপ করা হয়ে গেলে কেকটাকে আমি বেক করতে চলে যাব। চুলায় একটি হাঁড়ি দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি হাঁড়িটাকে 5 মিনিট হাই হিটে প্রিহিট করে নিয়েছি। এখন কেকের মোল্ডটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার মধ্যে যে ছিদ্র রয়েছে তা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিব। এরপর কেকটাকে আমি 30 মিনিটের জন্য মিডিয়াম আঁচে বেক করে নিব। 30 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। একটা কাঠির সাহায্যে চেক করে দেখছি কেকটা হয়েছে কিনা। কাঠিটা সম্পূর্ণ ক্লিন এসেছে, তার মানে কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি কেকটা নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন কেকটাকে আমি ডিমোল্ড করে নিব। এজন্য কেকের চারপাশটা একটু ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর কেকটাকে আমি ডিমোল্ড করে নিব। আমি আপনাদেরকে কেকটা কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট আর কতটা স্পঞ্জি হয়েছে। কেকটাকে আমি অফ ক্যামেরায় 3টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন কেকটাকে ডেকোরেশন করে নিব। এজন্য বোর্ডের উপর প্রথমে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। এরপর কেকের প্রথম লেয়ারটা দিয়ে দিচ্ছি। কেকের প্রথম লেয়ারটা দিয়ে তার উপরে আমি সুগার সিরাপ দিয়ে দিব। হাফ কাপ পানির সাথে 1/3 কাপ চিনি আর 2 টেবিল চামচ চকলেট গানাশ মিশিয়ে আমি এই সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। সুগার সিরাপ দিয়ে দেওয়া হয়ে গেলে কেকের লেয়ারে আমি ক্রিম লাগিয়ে নিব।
আমি এখানে ভিভো রেড হুইপ ক্রিমটা ব্যবহার করেছি। আর চকলেট ক্রিম কিভাবে তৈরি করতে হয় সেটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রথম লেয়ারে ক্রিম লাগিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এই লেয়ারের উপরে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশ দিয়ে প্যালেট নাইফের সাহায্যে সমান করে নিচ্ছি। একইভাবে কেকের দ্বিতীয় লেয়ারটা দিয়ে তার উপরে সুগার সিরাপ, হুইপ ক্রিম আর চকলেট গানাশ দিয়ে দিব। আরেকটা কথা, যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আগেই সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন কেকের সর্বশেষ লেয়ারটা দিয়ে দিচ্ছি। কেকের সর্বশেষ লেয়ারটা দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে বসিয়ে নিচ্ছি। এরপর এর উপরেও আমি সুগার সিরাপ দিয়ে দিব। সুগার সিরাপ দিয়ে দেওয়া হয়ে গেলে তার উপরে আমি ক্রিম দিয়ে দিব। এবার আমি অল্প পরিমাণ ক্রিম দিয়ে সম্পূর্ণ কেকটাকে ক্রাম কোটিং করে নিব। এভাবে অল্প পরিমাণ ক্রিম দিয়ে কেকের উপরে প্রথমে ক্রাম কোটিং করে নিলে কেকের উপরে যে গুঁড়ি রয়েছে তা কেকটা ফিনিশিং দেওয়ার সময় উঠে আসবে না। কেকটা ক্রাম কোটিং করে নেওয়া হয়ে গেছে, এখন এই কেকটাকে আমি 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। 30 মিনিট পর কেকটাকে বের করে নিয়ে তার উপরে আমি আরেক লেয়ার ক্রিম দিয়ে দিব। এ পর্যায়ে কেকের উপরটা আমি খুব ভালোভাবে ক্রিম দিয়ে ফিনিশিং দিয়ে নিব। কেকটা খুব ভালোভাবে কভার করে নিয়েছি। এখন একটা ব্রেড নাইফের সাহায্যে কেকের সাইডটা একটু ডিজাইন করে নিচ্ছি। খুবই আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে কেকের সাইডটাতে একটু ডিজাইন করে নিব। আপনারা এই অপশনটা পুরোপুরি স্কিপ করতে পারেন। ডিজাইন করে নেওয়া হয়ে গেছে, এখন কেকের উপরে আমি চকলেট গানাশ দিয়ে দিব। চকলেট গানাশটা আমি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আর এই চকলেট গানাশের রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কেকের উপরে গানাশ দেওয়ার পর কেকটাকে 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে সেট করে নেবেন। 10 মিনিট পর কেকটাকে বের করে আমি কেকের উপরে ডেকোরেশন করে নিব। D45 নাম্বার নজেলের সাহায্যে আমি কেকের উপরে ফুল এঁকে নিচ্ছি। আমি এখানে আমার পছন্দ মতো ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেকের উপরে ডেকোরেশন করে নিতে পারেন। আর যে কোনো নজেলই আপনারা ব্যবহার করতে পারেন। ফুল এঁকে নেওয়ার পর আমি কেকের উপরে টপার বসিয়ে নিচ্ছি। এই চকলেট টপারের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর প্রতিটি ফুলের উপরে আমি চেরি বসিয়ে দিচ্ছি। চেরি বসিয়ে দেওয়ার পর কেকে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে আমি নাম লিখে নিচ্ছি। প্রথমেই পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিম ভরে নিয়েছি। এরপর পাইপিং ব্যাগের মাথাটা অল্প একটু কেটে নিয়েছি। এখন কেকের উপরে আমি পাইপিং ব্যাগের সাহায্যে লিখে নিচ্ছি। লিখে নিলেই কিন্তু কেকটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আমার আজকের এই কেকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।